गुड मॉर्निंग स्टूडेंट्स तुम्हारे नेक्स्ट आरो एक आज के क्लास वीडियो रिप्रेजेंट करब आगे क्लास वीडियो दे तुम्हारे इलेक्ट्रोलाइसिस सम्पर्के इलेक्ट्रोकेमिस्ट्री सम्पर्के सेखाने तुम्हारे विभिन्न धरण इलेक्ट्रोलाइटिक कम्पाउंड तादेर इलेक्ट्रोलिसिस प्रक्रिया मेनलि कपार सालफेटर इलेक्ट्रोलिसिस प्रक्रिया प्लैटिनम तरिद्वार अथवा कपार तरिद्वार सहाज्य आज देखिए से ही इलेक्ट्रोलिसिस संक्रांत फैराडेर कतगुलो ल आज से ही फैराडेर लई आज के तुम्हारे क्लास भिडियोते रिप्रेजेंट करब भालो करे मन दिए देखो ये फैराडेर ल थेके प्रचुर प्रूफड आसे एवं साम्सो आसे अनेक अंको आसे से ही कारणेर जोन्नो फैराडेर लटा भालो करे देखो एवं तुम्हारे डिप्लोमा केमिस्ट्रीते खूब इम्पर्टेंट এটা একটা পোর্শন তো আজকে শুরু করছি ফ্যারাডেস ল অফ ইলেকট্রোলিসিস ফ্যারাডের ল ইলেকট্রোলিসিস পড়ার আগে আমাদের প্রথমে জানা দরকার কি নাম্বার ওয়ান কুলম্ব কি কুলম্ব কুলম্ব জিনিসটা কি না কুলম্ব জিনিসটা কি না কুলম্ব হচ্ছে তড়িতের পরিমাণের ইউনিট अमाउंट अफ इलेक्ट्रिसिटी ताके आम्रा एक्सप्रेस करार्जन यूनिटटाके आम्रा व्यवहार करी कुलम सीओ यू एलओ एम बी कुलम एके डिफाइन करब किरम करे ना कुलम इज डिफाइन एज द क्वान्टिटी अफ इलेक्ट्रिसिटी दैट लिवरेट 0.00118 ग्राम सिल्वर एट प्लैटिनम कैथोड When silver nitrate solution मध्य दिए current पाठानो है तार माने कि बोल्लाम कुलम्ब होच्छे तड़ितेर परिमाणेर यूनिट एटा होच्छे सेई परिमाण जार द्वारा प्लैटिनम तड़िद्वार सहयोगे जदि सिल्वर नाइट्रेटेर तड़ित विश्लेषण करा हय ताहले कैथोडे आमरा 0.00118 ग्राम सिल्वर पाबो सेटाई होच्छे कि कुलम नम्बर वन नम्बर टू कि ना फैराडे एफ ए आर ए डी ए वाई फैराडे फैराडे कि ना एटाओ तड़ितेर परिमाणेर यूनिट इट इज द क्वान्टिटी अफ इलेक्ट्रिसिटी एइ क्वान्टिटी अफ इलेक्ट्रिसिटी के डिफाइन करब किरम करे ना एक डिफाइन करते गेले फैराडे इज डिफाइन एज द क्वान्टिटी अफ इलेक्ट्रिसिटी दैट लिबारेट और डिजल्व वन ग्राम इक्विवेलेंट अफ ए सबस्टैंस फ्रम एन इलेक्ट्रोलाइट एक इलेक्ट्रोलाइटर वन ग्राम इक्विवेलेंट डिजल्व करते अथवा तड़िद्वारे मुक्त करते जे परिमाण तड़ितेर परिमाण तड़ितेर प्रयोजन है ताकेई बोलछी आमरा कि ना फैराडे ठीक है ये फैराडेर संगे कुलमेर सम्पर्क कि ना एक फैराडे समान 96,500 कुलम वन फैराडे समान 96,500 कुलम ठीक है एरपर आमरा आसब एम्पियर तीन नम्बरे एम्पियर एम्पियरटा कि ना एम्पियारो एक तड़ितेर यूनिट एम्पियारटाके आमरा रिलेट करब किरम करे कुलम्बेर संगे कुलम्बेर संगे रिलेट करब कुलम किऊ समान आमरा कारेंट कारेंट एटाके एम्पियार यूनिटे आमरा प्रकाश करी इनटू टाइम टी ठीक आछे तार माने एम्पियार के आमरा रिलेट करब कुलम किऊ समान कारेंट इनटू टाइम दैट मीन्स आमरा बोलते पारी Q समान C इंटू टी Q समान C इंटू टी তাহলে আমি ছোট করে এদিকটাতে লিখে ফেলি আমার এই তিনটে জিনিস দরকার তাই আমি পাশে লিখে ফেললাম Q समान एम्पियर इंटू टाइम তার মানে C इंटू टी एम्पियर মানে কারেন্টে কারেন্টের ইউনিট इंटू টাইম ঠিক আছে এরপরে আমরা চলে যাচ্ছি ফ্যারাডে ফার্স্ট ল ঠিক আছে আমরা একটা তড়িৎ বিশ্লেষক পাত্র আঁকব তড়িৎ বিশ্লেষক পাত্র আঁকব যেরকম আমরা আগের ভিডিওতে দেখেছিলাম
দুটো তড়িৎদ্বার, ব্যাটারি পজিটিভ নেগেটিভ এন্ডের সঙ্গে যুক্ত আছে, ঠিক আছে। এরপরে আমরা বলছি কি না, ফ্যারাডের ফার্স্ট লতে কি বলেছে না, ফ্যারাডের ফার্স্ট লতে বলেছে যে এই যে ব্যাটারি দিচ্ছ, এই ব্যাটারি থেকে একটা নির্দিষ্ট পরিমাণ কারেন্ট যদি আমরা তড়িৎদ্বারের মারফত সলিউশনের মধ্যে পাঠাই, তাহলে তড়িৎদ্বার থেকে সলিউশনে যে পরিমাণ পদার্থ মুক্ত হবে অথবা সলিউশন থেকে যে পরিমাণ পদার্থ তড়িৎদ্বারে মুক্ত হবে তার পরিমাণের সঙ্গে তড়িতের পরিমাণটা সমানুপাতিক হয়। কি বললাম, একটা নির্দিষ্ট পরিমাণ কারেন্ট যদি আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে চালনা করি, তাহলে তড়িৎদ্বারে উৎপন্ন হওয়া বা তড়িৎদ্বার থেকে সলিউশনের মধ্যে যাওয়া যে পদার্থের পরিমাণ, সেই পরিমাণের সঙ্গে ওই তড়িতের পরিমাণটা সমানুপাতিক সম্পর্কে থাকবে। দিস ইজ দ্য ফ্যারাডে ফার্স্ট ল। সাপোজ ধরো আমি এর মধ্যে দিয়ে কিউ কুলম তড়িৎ পাঠাচ্ছি এবং তড়িৎদ্বারে ডব্লিউ গ্রাম পদার্থ উৎপন্ন হয়েছে, তড়িৎদ্বারে ডব্লিউ গ্রাম পদার্থ উৎপন্ন হয়েছে, ঠিক আছে। তাহলে ফ্যারাডের ফার্স্ট ল অনুযায়ী আমরা বলতে পারি কি না, ডব্লিউ প্রপোর্শনাল টু কিউ, ফ্যারাডের ফার্স্ট ল অনুযায়ী আমরা বলতে পারি ডব্লিউ প্রপোর্শনাল টু কিউ, ঠিক আছে। আবার এই ডব্লিউ প্রপোর্শনাল টু কিউ কে যদি আমরা সমান করে দিই, অর ডব্লিউ সমান জেড ইনটু কিউ, জেডটা কি না, জেডটাকে বলি আমরা কনস্ট্যান্ট, ঠিক আছে। আবার আমরা আগেই দেখেছি কিউ সমান কি না, আমরা জানি কিউ সমান সি ইনটু টি, সিটা কি না, অ্যাম্পিয়ার, কারেন্ট ইন অ্যাম্পিয়ার, টি হচ্ছে টাইম। তাহলে আমরা লিখতে পারি ডব্লিউ সমান জেড ইনটু সি ইনটু টি, এখানে জেডটাকে কি বলি আমরা, ইলেকট্রো কেমিক্যাল ইকুইভ্যালেন্ট বা শর্টে ইসিই, ঠিক আছে। জেডটাকে বলি আমরা ইসিই, ইলেকট্রোকেমিক্যাল ইকুইভ্যালেন্ট, ওকে। তাহলে আমরা এটাই বলবো কি না, এটাই হচ্ছে ফ্যারাডের ফার্স্ট ল, ডব্লিউ প্রপোর্শনাল টু কিউ, ডব্লিউ ইজিক্যাল টু জেড ইন টু কিউ, জেডটা হচ্ছে একটা কনস্ট্যান্ট, আবার কিউ সমান জানি আমরা, কিউ সমান সি ইন টু টি, তাহলে ডব্লিউ সমান আমরা লিখবো ডব্লিউ সমান জেড ইন টু সি ইন টু টি, ঠিক আছে। এখন জেডটা কি না, ইলেকট্রোকেমিক্যাল ইকুইভ্যালেন্ট। তাহলে ফ্যারাডের ফার্স্ট ল অনুযায়ী আমরা কি বলতে পারি না, কোনো নির্দিষ্ট পরিমাণ তড়িৎ যদি আমরা তড়িৎদ্বারে তড়িৎদ্বার মারফত সলিউশনের মধ্যে পাঠাই, তাহলে তড়িৎদ্বারে মুক্ত হওয়া বা তড়িৎদ্বারে উৎপন্ন হওয়া পদার্থের পরিমাণের সঙ্গে ওই তড়িৎ সমানুপাতিক সম্পর্কে থাকবে। দিস ইজ দ্য ফ্যারাডে ফার্স্ট ল। এবার এই যে জেড, জেডটা কি না, ইলেকট্রোকেমিক্যাল ইকুইভ্যালেন্ট, ইসিই, এই যে ইলেকট্রোকেমিক্যাল ইকুইভ্যালেন্ট, এই ইলেকট্রোকেমিক্যাল ইকুইভ্যালেন্টকে আমরা ডিফাইন করবো কীরকম করে, হোয়াট ইজ ইলেকট্রোকেমিক্যাল ইকুইভ্যালেন্ট যদি তোমাকে বলে তাহলে তুমি কি বলবে না, দেখো এই যে ডাব্লিউ ইজ ইকাল টু জেড ইন্টু সি ইন্টু টি, এখন সি যদি আমরা এখানে 1 অ্যাম্পিয়ার আর টি যদি এখানে আমরা কি করি না 1 সেকেন্ড যদি ইউজ করি, তাহলে আমরা বলে দিতে পারবো ডব্লিউ সমান জেড। তার মানে আমরা কি বলতে পারি না, তড়িৎদ্বারের মধ্যে দিয়ে 1 অ্যাম্পিয়ার কারেন্ট 1 সেকেন্ড মধ্যে দিয়ে, 1 সেকেন্ড ধরে আমরা যদি চালনা করি, তড়িৎদ্বারে যে পরিমাণ পদার্থ উৎপন্ন হয় সেটাই হচ্ছে ইলেকট্রোকেমিক্যাল ইকুইভ্যালেন্ট বা তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক একেই আমরা বলি, ঠিক আছে। তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক ডব্লিউ ইজ ইকাল টু জেড সি টি, এখানে সির জায়গায় যদি আমরা 1 অ্যাম্পিয়ার, টির জায়গায় যদি আমরা 1 সেকেন্ড বসাই, তাহলে কি হয়ে যাবে, সি ওয়ান টি ওয়ান হয়ে গেল,
W is equal to Z হয়ে যাচ্ছে, তাহলে ঘুরি আমরা বলতে পারি 1 ampere কারেন্ট আমরা যদি 1 সেকেন্ড ধরে চালনা করি, দ্যাট মিন্স 1 ampere কারেন্ট 1 সেকেন্ড ধরে চালনা করলে দ্যাট মিন্স 1 কুলম তড়িৎ যদি আমরা চালনা করি, তাহলে তড়িৎদ্বারে যে পরিমাণ পদার্থ উৎপন্ন হবে সেটাই হচ্ছে কি না তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক Z। তাই Z এর ইউনিট কি হয় না গ্রাম পার কুলম, ইউনিট অফ Z, ইউনিট অফ Z সমান গ্রাম পার কুলম, ঠিক আছে? তাহলে এটা মনে থাকবে, ফ্যারাডের ফার্স্ট ল থেকে আমরা Z এর ডেফিনেশন পাচ্ছি এবং যে রিলেশনটা পাচ্ছি সেটা কি না W ইজ ইকুয়াল টু Z ইনটু C ইনটু T, W ইজ ইকুয়াল টু Z ইনটু C ইনটু T, ঠিক আছে? এরপরে আমরা নেক্সট চলে যাব ফ্যারাডের সেকেন্ড লতে, নেক্সট চলে যাব আমরা ফ্যারাডের সেকেন্ড লতে, মুচ্ছি আমি এটা, ভালো করে বুঝে নেবে কারণ এখান থেকে কিন্তু তোমাদের প্রচুর অঙ্ক আসে এবং প্রমাণ করতে দেয়, কিছু প্রমাণ আমি এখানে আজকেই এখনই দেখাবো। দেখো আমি একটা তড়িদ্দার অলরেডি এঁকে রয়েছি, আমরা আর একটা তড়িদ্দার পাশে এঁকে নেব, কারণ এক্ষেত্রে সেকেন্ড ল বোঝাতে গেলে আমাদের দুটো তড়িদ্দার দরকার হবে, দুটোর মানে একটার বেশি দরকার হয়, আমি এখানে দুটো আঁকব। ব্যাটারি পজিটিভ নেগেটিভ এন্ডের সঙ্গে যুক্ত আছে। এইবার ধরো কি বলছে সেকেন্ড ল, ফ্যারাডে সেকেন্ড ল কি বলছে, ফ্যারাডে সেকেন্ড ল বলছে দুটো তড়িদ্দার দিয়েই আমরা কিউ কুলম তড়িৎ পাঠাচ্ছি, সমান তড়িৎ পাঠাচ্ছি, ঠিক আছে? এবং তড়িদ্দারে যে পরিমাণ পদার্থ উৎপন্ন হয়েছে এটা হচ্ছে W1 গ্রাম, এটা হচ্ছে W2 গ্রাম, ঠিক আছে? এইবার কি না প্রথম যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তার কেমিক্যাল ইকুইভ্যালেন্ট অর ইকুইভ্যালেন্ট ওয়েট, ইকুইভ্যালেন্ট ওয়েট কত না এটা হচ্ছে E1 আর এর ইকুইভ্যালেন্ট ওয়েটটা হচ্ছে E2, ঠিক আছে? যদি হয়ে থাকে তাহলে ফ্যারাডের সেকেন্ড ল বলছে নির্দিষ্ট পরিমাণ তড়িৎ যদি আমরা যে কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে পাঠাই তাহলে তড়িদ্দ্বারে যে পরিমাণ পদার্থ উৎপন্ন হয় সেই পরিমাণ পদার্থ তাদের নিজ নিজ তুল্যাঙ্ক ভারের সঙ্গে সমানুপাতিক। কি বললাম না নির্দিষ্ট পরিমাণ তড়িৎ যদি আমরা প্রত্যেকটা তড়িৎ মানে প্রত্যেকটা যে কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে পাঠাই তাহলে তড়িদ্দ্বারে যে পরিমাণ পদার্থ উৎপন্ন হয় তারা নিজ নিজ তুল্যাঙ্ক ভার বা কেমিক্যাল ইকুইভ্যালেন্টের সঙ্গে সমানুপাতিক। তাহলে সেটা যদি হয়ে থাকে তাহলে আমরা ম্যাথামেটিক্যালি কীভাবে লিখবো, যেহেতু দুটো থেকেই আমরা কিউ তড়িৎ পাঠিয়েছি তাহলে তাহলে আমরা প্রথম যে কম্পাউন্ডটা সেই কম্পাউন্ডটা থেকে আমরা লিখতে পারি W1 প্রপোর্শনাল টু E1, এটাকে আমরা এক নম্বর দেব। আবার দ্বিতীয় থেকে আমরা কি লিখতে পারি না W2 প্রপোর্শনাল টু E2, এটা হচ্ছে দু নম্বর। আর আমরা লিখতে পারি কি না W1 বাই W2 প্রপোর্শনাল টু E1 বাই E2, আর লিখতে পারি W প্রপোর্শনাল টু E, দিস ইজ দ্য ফ্যারাডে সেকেন্ড ল, দিস ইজ দ্য ফ্যারাডে সেকেন্ড ল, ঠিক আছে? তাহলে আমরা কি বললাম ফ্যারাডে সেকেন্ড ল কি বলছে না নির্দিষ্ট পরিমাণ তড়িৎ যদি আমরা বিভিন্ন তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে পাঠাই তাহলে তড়িদ্দ্বারে যে পরিমাণ পদার্থ উৎপন্ন হয় সেই পরিমাণ পদার্থ তাদের নিজ নিজ তুল্যাঙ্ক ভারের সমানুপাতিক। সমানুপাতিক হলে আমরা রিয়াকশান দিয়েছি, সরি সমানুপাতিক, সেই কারণের জন্য আমরা করেছি কি W1 প্রপোর্শনাল টু E1, W2 প্রপোর্শনাল টু E2, W1 বাই W2 প্রপোর্শনাল টু E1 বাই সরি প্রপোর্শনাল এখানে হবে না, এখানটায় আসবে কি এখানে প্রপোর্শনাল জিনিসটা আসবে না, এটা হবে সমান, ভুল করলাম আমি এই জায়গাটায়, এই জায়গাটায় একটু চেঞ্জ করে নাও, অ্যাকচুয়ালি এটা হবে সমান, ঠিক আছে? W1 বাই W2 সমান E1 বাই E2, অতএব আমরা এখান থেকে বলতে পারি কি W প্রপোর্শনাল টু E, W প্রপোর্শনাল টু E, ঠিক আছে?
এটা হচ্ছে ফ্যারাডের সেকেন্ড ল। এইবার ফ্যারাডের সেকেন্ড লতে আমরা কেমিক্যাল ইকুইভ্যালেন্ট ইর কথা জানলাম, ঠিক আছে। ফ্যারাডের ফার্স্ট ল থেকে আমরা জেডের কথা জেনেছি, ইলেকট্রোকেমিক্যাল ইকুইভ্যালেন্টের কথা জেনেছি, ঠিক আছে। তাহলে আমরা কি করছি, এটাকে একটু মুছছি, মুছে আমরা একটা রিলেশন পড়ব। কি রিলেশন পড়ব, না রিলেশন বিটুইন, রিলেশন বিটুইন বিটুইন ই অ্যান্ড জেড, রিলেশন বিটুইন ই অ্যান্ড জেড। তাহলে রিলেশন বিটুইন ই অ্যান্ড জেড যদি আমরা দেখি, ইটা কি না তুল্যাঙ্ক ভার, ইকুইভ্যালেন্ট ওয়েট বা কেমিক্যাল ইকুইভ্যালেন্ট, আর জেডটা কি ইলেকট্রো কেমিক্যাল ইকুইভ্যালেন্ট। যেটা জেডটা আমরা পেয়েছি ফ্যারাডের ফার্স্ট ল থেকে, ইটা রিলেট করছে, আমরা ইকুইভ্যালেন্ট ওয়েট জানি, ইটা রিলেট করছে সেকেন্ড লর সঙ্গে। তাহলে এ দুজনের মধ্যে কি সম্পর্ক আমরা সেটা দেখব। তার মানে আমাকে ফার্স্ট ল সেকেন্ড ল থেকে আসতে হবে। আমি দুটো তড়িদ্দার এখানে এঁকেছি, যেখানে দুটো তড়িদ্দারেই সমান তড়িৎ যাচ্ছে, কিউ কুলম তড়িৎ পাঠাচ্ছে, এখান থেকেও কিউ কুলম তড়িৎ পাঠাচ্ছে, ওখান থেকেও কিউ কুলম তড়িৎ পাঠাচ্ছি। তড়িদ্দারে এক্ষেত্রে ডাব্লু ওয়ান গ্রাম পদার্থ উৎপন্ন হয়েছে, এক্ষেত্রে ডাব্লু টু গ্রাম পদার্থ উৎপন্ন হয়েছে, ঠিক আছে। এই যে পদার্থ উৎপন্ন হয়েছে এর তুল্যাঙ্ক ভার ই ওয়ান, এই যে পদার্থ উৎপন্ন হয়েছে এর তুল্যাঙ্ক ভার ই টু, এই যে পদার্থ উৎপন্ন হয়েছে এর ইলেকট্রোকেমিক্যাল ইকুইভ্যালেন্ট জেড ওয়ান, এর হচ্ছে জেড টু, ঠিক আছে। এগুলো ধরে নিলাম কিন্তু, এবং পরীক্ষা পরিষ্কারভাবে খাতায় লিখতে গেলে প্রত্যেকটা কি জিনিস বলতে হবে, কিউ হচ্ছে কিউ কুলম তড়িৎ দুটোর মধ্যেই পাঠাচ্ছি, এখানেও কিউ ওখানেও কিউ, এক্ষেত্রে ডাব্লু ওয়ান গ্রাম পদার্থ উৎপন্ন হয়েছে, ও ক্ষেত্রেও ডাব্লু ওয়ান গ্রাম ডাব্লু টু গ্রাম পদার্থ উৎপন্ন হয়েছে। ওই পদার্থের তুল্যাঙ্ক ভার ই ওয়ান, এই পদার্থের তুল্যাঙ্ক ভার ই টু, এই পদার্থের ইলেকট্রোকেমিক্যাল ইকুইভ্যালেন্ট তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক ই জেড ওয়ান, এর তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক জেড টু। তাহলে আমরা ফ্যারাডের ফার্স্ট ল থেকে কি লিখতে পারি, ফার্স্ট ল থেকে আমরা কি করতে পারি, না ফার্স্ট ল থেকে আমরা লিখতে পারি ডাব্লিউ ওয়ান ইজ ইকুয়াল টু জেড ওয়ান ইনটু কিউ, এটা এক নম্বর। ডাব্লিউ টু সমান আমরা লিখতে পারি জেড টু ইনটু কিউ, এটা দু নম্বর, ঠিক আছে। তাহলে এক বাই দুই যদি আমরা করি, ওয়ান ভাজিতক দুই যদি আমরা করে দিই, তাহলে আমরা করব ডাব্লু ওয়ান বাই ডাব্লু টু সমান জেড ওয়ান বাই জেড টু, হবে কিনা বলো? অবশ্যই হবে, এক দুইকে যদি ভাগ করে দিই কিউ কিউ কেটে যাচ্ছে, জেড ওয়ান বাই জেড টু, এটাকে আমরা তিন নম্বর সমীকরণ করে দিচ্ছি, ঠিক আছে। এবার ফ্যারাডের সেকেন্ড ল থেকে, সেকেন্ড ল থেকে আমরা কি লিখতে পারি, সেকেন্ড ল থেকে আমরা একটু আগেই দেখেছিলাম, সেকেন্ড ল থেকে আমরা কি লিখতে পারি, না লিখতে পারি ডাব্লু ওয়ান বাই ডাব্লু টু সমান ই ওয়ান বাই ই টু, এটা হচ্ছে চার নম্বর, এটা চার নম্বর। তাহলে এবার তিন এবং চার, তিন এবং চারকে যদি আমরা ট্যালি করি, তাহলে তাহলে আমরা কি লিখতে পারি, তিন এবং চারকে যদি আমরা ট্যালি করি, তাহলে আমরা লিখতে পারি ডাব্লিউ ওয়ান বাই ডাব্লিউ টু সমান জেড ওয়ান বাই জেড টু সমান ই ওয়ান বাই ই টু, অর জেড ওয়ান বাই জেড টু সমান ই ওয়ান বাই ই টু, অর আমরা লিখতে পারি জেড প্রপোর্শনাল টু ই। দিস ইজ দ্য রিলেশন, দিস ইজ দ্য রিলেশন, ঠিক আছে। বুঝতে পারলে, একটু বড় রিলেশন রয়েছে, রিলেশন জেড এবং ইর মধ্যে। এখানে আমরা প্রত্যেকটা আগে কি কি জিনিস বলে নিয়েছি, আমরা দুটো তড়িদ্দার, দুটো ডিফারেন্ট কম্পাউন্ড, কিন্তু সমান তড়িৎ পাঠাচ্ছি, কিউ কুলম, এখানে ডাব্লু ওয়ান গ্রাম পদার্থ উৎপন্ন হচ্ছে, এখানে ডাব্লু টু গ্রাম পদার্থ উৎপন্ন হচ্ছে, এর ইকুইভ্যালেন্ট ওয়েট জেড ওয়ান এ ই ওয়ান, এর ইকুইভ্যালেন্ট ওয়েট ই টু, এর ইলেকট্রোকেমিক্যাল ইকুইভ্যালেন্ট জেড ওয়ান, এর ইলেকট্রোকেমিক্যাল ইকুইভ্যালেন্ট জেড টু, ঠিক আছে। তাহলে ফ্যারাডের ফার্স্ট ল থেকে আমরা প্রথম
পাত্রের ক্ষেত্রে লিখতে পারি ডাব্লু ওয়ান ইজিক্যাল টু জেড ওয়ান ইন্টু কিউ। আমরা প্রথমে লিখেছিলাম কি ডাব্লু ইজিক্যাল টু জেড ইন্টু কিউ, তাই এখানে লিখেছি জেড ওয়ান ইন্টু কিউ। ডাব্লু টু সমান জেড টু ইন্টু কিউ, এখানে দু নম্বর দিয়েছি, এক দুইকে ভাগ করে দিয়েছি, ডাব্লু ওয়ান বাই ডাব্লু টু হয়ে যাওয়ার পরে জেড ওয়ান বাই জেড টু হয়ে গেছে, কিউ কিউ কেটে গেছে, ঠিক আছে। তাহলে সেকেন্ড ল থেকে আমরা লিখতে পারি, নর্মালি সেকেন্ড ল থেকে আমরা লিখতে পারি ডাব্লু ওয়ান বাই ডাব্লু টু ইজিক্যাল টু ই ওয়ান বাই ই টু, এটা চার নম্বর। তিন এবং চারকে আমরা ট্যালি করেছি, ডাব্লু ওয়ান বাই ডাব্লু টু ইজিক্যাল টু জেড ওয়ান বাই জেড টু ইজিক্যাল টু ই ওয়ান বাই ই টু, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পেরেছি অর জেড ওয়ান বাই জেড টু ইজিক্যাল টু ই ওয়ান বাই ই টু, অর জেড প্রপোর্শনাল টু ই। তার মানে কোনো একটা পদার্থের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক তার তুল্যাঙ্ক ভারের সঙ্গে সমানুপাতিক হয়, ডাইরেক্টলি রিলেশনে থাকে, ঠিক আছে, ই প্রপোর্শনাল টু জেড। ওকে, আশা করি এটা ভালো করে ক্লিয়ার করতে পেরেছি তোমাদের। খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুব আসে এই রিলেশনটা, ঠিক আছে। আচ্ছা, এইবার আরও একটা রিলেশন নেক্সট আমরা আসবো, এটা মুচ্ছি আমি। এবার আমরা করবো কি, ফ্যারাডের ফার্স্ট ল এবং সেকেন্ড লকে একসঙ্গে কম্বাইন করব, মানে ফ্যারাডের ফার্স্ট ল এবং সেকেন্ড লকে কম্বাইন করে কি রিলেশনটা আসছে আমরা দেখব, অথবা তোমাদের পরীক্ষায় পরে প্রুফ দ্যাট ডাব্লিউ সমান জেড ইন্টু সরি ই ইন্টু সি ইন্টু টি বাই এফ, ডাব্লিউ সমান ই সি টি বাই এফ, ডাব্লিউ সমান ই ইন্টু সি ইন্টু টি বাই এফ, এটাকে প্রমাণ করতে পারে। এই প্রমাণটা অ্যাকচুয়ালি ফ্যারাডের ফার্স্ট ল এবং সেকেন্ড লর কম্বিনেশন, তাহলে আগে কম্বিনেশন জানলে ওই প্রুফটা হয়ে যাবে। তাহলে কম্বিনেশন করার আগে কিন্তু তোমাকে এটা প্রত্যেকবার আঁকতে হবে, প্রত্যেকবার একে তোমাকে এই জিনিসপত্রগুলো লিখে নিতে হবে, ডাব্লু মানে কিউটা কী, ডাব্লু ওয়ানটা কী, ডাব্লু টুটা কী, ইটা কী, জেডটা কী, এটা কিন্তু বলতে হবে। তাহলে আমরা ফ্যারাডের ফার্স্ট ল থেকে আমরা লিখতে পারি কি, ফ্যারাডের ফার্স্ট ল থেকে আমরা লিখতে পারি ডাব্লিউ প্রপোর্শনাল টু কিউ। ডাব্লুটা কী, না তড়িৎদ্বারে উৎপন্ন পদার্থ, কিউটা কী, না কিউ কুলম তড়িৎ পাঠানো হয়েছে, এটা ফ্যারাডের ফার্স্ট ল। যখন ইটা হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে, ইটা কি, না তুল্যাঙ্ক ভার, এটা ফ্যারাডের ফার্স্ট ল থেকে আমরা পেলাম নাম্বার ওয়ান। নাম্বার টুতে ফ্যারাডের সেকেন্ড ল থেকে পাই ডাব্লু প্রপোর্শনাল টু ই, এটা সেকেন্ড, এখানটা কি হচ্ছে, না কিউ ইজিক্যাল টু কনস্ট্যান্ট, এটা ফ্যারাডের সেকেন্ড ল। তাহলে দুটোকে যদি আমি কম্বাইন করি তাহলে আমরা লিখতে পারি অর ডাব্লু প্রপোর্শনাল টু কিউ ইন্টু ই, ঠিক আছে, ডাব্লু প্রপোর্শনাল টু কিউ ইন্টু ই। এবার প্রপোর্শনালিটি যদি আমি সমান করতে হয় তাহলে ওখানে একটা কনস্ট্যান্ট দিতে হবে, অর ডাব্লিউ সমান ডাব্লিউ সমান কে ইন্টু ই ইন্টু কিউ, ঠিক আছে, কে সমান কনস্ট্যান্ট সমান এর মানটা হয় ওয়ান বাই এফ, এফটা কি ফ্যারাডে, এই যে ফ্যারাডে আমরা লিখেছি ওয়ান ফ্যারাডে, ফ্যারাডে এফ, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে বসিয়ে দেব অর ডাব্লিউ সমান ই ইন্টু কিউ বাই এফ, আমরা জানি কিউ সমান কি, না সি ইন্টু টি, তাহলে আমরা লিখতে পারি অর ডাব্লিউ সমান ই ইন্টু সি ইন্টু টি বাই এফ, কারণ কিউ সমান কি সি ইন্টু টি বসিয়ে দিয়েছি, এফ এর মানটা কি, না ওয়ান এফ সমান ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম, তাহলে আমরা বলতে পারি ডাব্লিউ সমান ই সি টি বাই এফ, অর আমরা বলতে পারি ই ইন্টু সি ইন্টু টি বাই ছিয়ানব্বই হাজার পাঁচশো, ঠিক আছে। তার মানে কি ফ্যারাডেটাকে আমরা ছিয়ানব্বই হাজার পাঁচশো করে দিলাম, তাহলে ডাব্লিউ ইজিক্যাল টু ই সি টি বাই এফ, এফ এর মানটা বসিয়ে দিয়েছি ছিয়ানব্বই হাজার পাঁচশো, আমার প্রমাণ হয়ে গেল। এটাই হচ্ছে ফ্যারাডের ফার্স্ট ল এবং সেকেন্ড লর কম্বিনেশন, এটা হচ্ছে ফ্যারাডের ফার্স্ট ল এবং সেকেন্ড লর কম্বিনেশন, ঠিক আছে। আচ্ছা,
এরপরে আমরা আর একটা ছোট্ট প্রমাণে যাব, যাওয়ার পরে তোমাদের আজকে ক্লাস ভিডিওটাকে আমি এন্ড করব। আর একটা প্রমাণ কি বলছেন না, এই যে আমরা ডাব্লিউ ইজিক্যাল টু ইসিটি বাই এফ করলাম, এখান থেকেই আমাদের নেক্সট প্রমাণটা আসবে। ঠিক আছে, যদি অল্প নাম্বার দেয়, কম নাম্বারের কোশ্চেন দেয়, তাহলে ডাইরেক্ট তোমরা ডাব্লিউ ইজিক্যাল টু ইসিটি বাই এফ থেকে চলে যাবে। যদি তোমাকে বলে যে একটু বেশি নাম্বার দেয়, তাহলে আগে ডাব্লিউ ইজিক্যাল টু ইসিটি বাই এফটাকে প্রমাণ করতে হবে, তারপরে গিয়ে নেক্সট প্রমাণটা আসবে। ঠিক আছে, দেখো আমরা জানি, আচ্ছা আগে প্রমাণটা বলি কি করতে হবে। বলছে প্রুভ দ্যাট 1 ফ্যারাডে অফ ইলেকট্রিসিটি ইজ রিকোয়ার টু লিবারেট 1 গ্রাম ইকুইভ্যালেন্ট অফ সাবস্টেন্স অ্যাট ইলেকট্রোড। ইলেকট্রোডে 1 গ্রাম ইকুইভ্যালেন্ট সাবস্টেন্স লিবারেট হতে তোমার 1 ফ্যারাডে তড়িৎ লাগে। 1 ফ্যারাডে তড়িৎ চালনা করলে তড়িৎদ্বারে 1 গ্রাম ইকুইভ্যালেন্ট পদার্থ উৎপন্ন হয়, 1 গ্রাম ইকুইভ্যালেন্ট পদার্থ উৎপন্ন হয়, সেটা তোমাকে প্রমাণ করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা জানি কি ডাব্লিউ সমান ই ইন্টু সি ইন্টু টি বাই এ, আমরা জানি কিউ সমান কি না, কিউ সমান সি ইন্টু টি, তাহলে এখানে কিউ বসিয়ে দেব, ডাব্লিউ সমান ই ইন্টু কিউ বাই এফ। এক্ষেত্রে কি বলেছে না, 1 ফ্যারাডে তড়িৎ পাঠিয়েছে, তার মানে কিউ সমান, প্রশ্ন অনুযায়ী কিউ সমান 1 এফ। তাহলে কিউ সমান যদি 1 এফ হয়, আমি যদি এখানটায় কিউ সমান 1 এফ বসিয়ে দিই, এফ এফ কেটে যাবে, ডাব্লিউ সমান ই ইন্টু এফ এফ বাই এফ, এই এফ এফ কেটে গেল, অর আমরা কি লিখতে পারি, এটা অর, এটাও অর, অর আমরা লিখতে পারি ডাব্লিউ সমান ই, ডাব্লিউ সমান ই, তার মানে তড়িৎদ্বারে যে পরিমাণ পদার্থ উৎপন্ন হয়েছে সেটা ডাব্লিউ, সেটা কার সঙ্গে সমান, ইর সঙ্গে সমান, তার ইটা কি না ইকুইভ্যালেন্ট ওয়েট বা তুল্যাঙ্ক ভারের সঙ্গে সমান। তার মানে আমরা বলতে পারি কিউ এর পরিমাণ যদি 1 এফ হয়, মানে 1 ফ্যারাডে যদি তড়িৎ পাঠানো হয়, তাহলে তড়িৎদ্বারে যে পরিমাণ পদার্থ উৎপন্ন হয় সেটা হচ্ছে 1 গ্রাম ইকুইভ্যালেন্ট, মানে ইকুইভ্যালেন্ট ওয়েটের সঙ্গে সমান। প্রমাণ হয়ে গেল, যদি 1-2 নাম্বার দেয় তাহলে তুমি এখান থেকে স্টার্ট করবে, যদি দেখো 3-4 নাম্বার দিচ্ছে তাহলে আগে এটাকে প্রমাণ করবে, তারপরে এটাকে প্রমাণ করবে। ঠিক আছে, এটাই হচ্ছে তোমার কি না আজকের পড়া, তোমাদের এটা তোমাদের খুব কাজে লাগবে। এরপরে নেক্সট ভিডিওতে যখন আমি অঙ্ক করাবো তখন কিন্তু তোমাদের এটা খুব কাজে লাগবে। ভালো করে দেখো, অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের হচ্ছে কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এবং আরও যাতে ভালো ভিডিও পাও তার জন্য কমেন্ট করে জানাবে যে কীভাবে ভালো ভিডিও, এর থেকে আরও ভালো ভিডিও করা যেতে পারে। ঠিক আছে, আজকে তোমাদের এখানে শেষ করছি, ওকে, থ্যাংক ইউ।